হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে অনেকদিন পর ভিডিও করতেছি। তো বন্ধুরা, আজকে মূলত ভিডিওটা হচ্ছে একজোড়া মনিটর নিয়ে। তো আমি আজকে মনিটর গুলো আনলাম, আমার অনেক দিনের শখ ছিল একজোড়া মনিটর কেনার জন্য। তো চলুন দেরি না করে দেখা যাক আজকে মনিটর গুলো। তো আমার এই হচ্ছে মনিটর। এটা হচ্ছে আপনার কিউ4 এর মনিটর। এটা আপনার 4 ইঞ্চি মাল ইউজ করা হয়েছে, আর 4.4 হাই দেওয়া হয়েছে। আপনার নিচেরটাও সেম। এটা খুব একটা ভালো মানের মনিটর। তো আমি নিজে ইউজ করি বিভিন্ন কনসার্ট প্রোগ্রামের জন্য, বিভিন্ন মাহফিলে, কাওয়ালি মাহফিলে বিভিন্ন প্রোগ্রামে মালটা আমি ইউজ করে থাকি। খুব ভালো একটা মনিটর। তো যাদের লাগবে তারা আমাকে কমেন্টে বলতে পারেন, আমি ইউটিউব থেকে ভাড়া দিয়ে থাই। তো এটার সাথে আমি কি এমপ্লিফায়ার ইউজ করি, কি মেশিন ইউজ করি, চলেন আজকে দেখাবো আমি। তো সব বন্ধুরা, আমি আমার মনিটরের সাথে আমি এই মিক্সচারটা ইউজ করি। এটা হচ্ছে আপনার ইয়ামা 16 চ্যানেলের মিক্সচার। তো মনিটরের সাথে আমি যে হ্যাডটা ইউজ করি এটা হচ্ছে আপনার এই পিবে 4080। এটা হচ্ছে আপনার নিউ মডেলের ডিসপ্লে হেড। এটা মার্কেটে আপনি 32 থেকে 35 হাজার টাকা হলে মার্কেটে পেয়ে যাবেন। তো যারা মনিটর ভাড়া নিতে চান বিভিন্ন প্রোগ্রামের জন্য, তারা আমাকে ইউটিউবে কমেন্ট করতে পারেন, ইউটিউব থেকে আপনারা ভাড়া নিতে পারবেন। তো আমি আপনাদেরকে চালিয়ে দেখাতে পারতাম, কারণ যদি আমি চালিয়ে দেখাই আমাকে ইউটিউব থেকে কপিরাইট দিয়ে দেবে, এটা আপনারা বোঝেন। তো জানি না ভিডিওটা কেমন হবে, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক করে পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার আমার নতুন মেশিন, আর এটা আমার ইয়ামা মিক্সচার। আর এদিকে তো আছে, এদিকে দেখাও, এদিকে হচ্ছে আমার ইউপুরের মনিটর। আর মূলত পাশাপাশি আমি ডিজে প্রোগ্রামও করে থাকি। এদিকে আছে আপনার উল্টা বাস স্পিকার। বিভিন্ন পূজা বিয়ে প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন চাইলে, কোনো সমস্যা নেই। আপনারা আমাকে ইউটিউবে কমেন্ট করবেন, ইউটিউবে কমেন্ট করলে আমি ইউটিউবের কমেন্ট দ্বারা ভাড়া দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমি প্রতি পেয়ার ভাড়া দিয়ে থাকি। আবার এদিকে আছে আপনার বিভিন্ন পারগান আছে আমার কাছে, বিভিন্ন লেজার ধোয়া আছে, বিভিন্ন ধরনের অনেক ধরনের আমার কাছে লাইট পেয়ে যাবেন। ঝাড়বাতি থেকে শুরু করে আপনারা আমাকে ইউটিউব থেকে ভাড়া নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাদের এরকম ধরনের লাইট প্রয়োজন, এরকম ধরনের বক্স প্রয়োজন, সাথে মনিটর আছে, এদিকে আবার মিক্সচার আছে। তা আমার এগুলা আমি নিজস্ব লুক দিয়ে ভাড়া দিয়ে থাকি। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারবেন। তো গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।